আজকে ডিনারের মেনুতে ছিল ডাল, পনির, চিকেন, সঙ্গে ছিল রাইস আর রুটি। আর আমি কিছুটা স্যালাড নিয়ে এসেছি, কারণ চিকেন খেতে আমার স্যালাড দরকার হয়। আর এখানে চিকেনগুলো দেখছো কতটা পাতলা ঝোলের মতো বানিয়েছে, কি বাবা! আমি এটাও খাবো এখন। কি আর করা যাবে, চাইলেই তো আর মন মতো কিছু বানিয়ে খাওয়া যায় না। তাই যেটাই দিচ্ছে সেটাই খাচ্ছি। খেতে তো হবেই, না খেলে কি আর হবে? বেঁচে থাকতে হলে কত কিছুই না অ্যাডজাস্ট করতে হয় মানুষকে, কত কিছুই না খেয়ে বাঁচতে হয়। আমি তো সেখানে ভালো কিছুই খাচ্ছি, তাই না?